আসসালামু আলাইকুম সুপ্রদর্শক। আজ চলে আসলাম একটা হচ্ছে পাখির খামারে। এই খামারে নানা প্রজাতির পাখি আছে, ককাটেল আছে, লাভবার্ড আছে, বাজরিগার আছে, বিভিন্ন ডায়মন্ড ডগ আছে, আমরা জানবো। আর আমরা ঠিকানাটা বড় ভাইয়ের কাছ থেকে জেনে নেবো ইনশাল্লাহ। খামারের ঠিকানা বড় ভাই যদি দয়া করে আপনার খামারের ঠিকানাটা বলতেন আর কি। আমার ঠিকানাটা হলো ভিএস রোড, আদর্শপাড়া, গাইবান্ধা সদর। সুপ্রদর্শক আপনারা সঙ্গে থাকবেন, পর্যায়ক্রমে আমরা হচ্ছে পাখিগুলোর জাতগুলো এবং দামগুলো জানার চেষ্টা করব, এবং এর যে অসুখ বিসুখ আছে ভাই কী ট্রিটমেন্ট দেয় আমরা জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। বড় ভাই জানাবেন তো ইনশাল্লাহ? ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রদর্শক, দেখতেই পাচ্ছিলেন যে ফার্মটা আমি ঘুরে ঘুরে দেখাবো। ছোট্ট একটা রুমের মধ্যে এই সেট আপটা, মাশাআল্লাহ অনেক সুন্দর সেট আপে বলা যাবে। আমি ঘুরে ঘুরে দেখাবো। এটা খুবই সুন্দর একটা পাখির খামার। দেখতেই পাচ্ছিলেন খুবই চমৎকার ফার্ম। আমি সম্পূর্ণটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ সুপ্রদর্শক। সুপ্রদর্শক দেখতেই পাচ্ছিলেন খুবই সুন্দর এক পেয়ার হচ্ছে ককাটেল। এটা লুটিনো ককাটেল। একটু দয়া করে বলবেন এই পেয়ারটার বয়স কতদিন? বয়স 2 বছর। 2 বছর। এটা কি বিক্রির কোনো উদ্দেশ্য আছে? হ্যাঁ, বিক্রি করবে। আচ্ছা, এটার প্রাইসটা কত রাখা যাবে? 6500 টাকা। 6500 টাকা সুপ্রদর্শক আমি দেখানোর চেষ্টা করলাম। এটা তো ব্রিডিং পেয়ার। হ্যাঁ, ব্রিডিং পেয়ার, চিনামন পাল। চিনামন পাল। আমি আর সম্পূর্ণটাই সুন্দর করে আমি দেখানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছিলেন নাইস পাখি। একটু দয়া করে বলবেন এই যে পাখিটা দেখা যাচ্ছে এটার প্রাইসটা কেমন হবে? 4500। 4500। আলোচনা সাপেক্ষে কিছু কম হতে পারে। সুপ্রদর্শক আমি দেখানোর চেষ্টা করবো। এখানেও খুব সুন্দর একটা পেয়ার। এটা কি বড় ভাই? এটা চিনামন পাল, এটা ব্রিডিং পেয়ার, এটা একটু বয়স কম। আচ্ছা, এটা ব্রিডিং পেয়ার। এটার বয়স কতদিন? এটা 2 বছরের উপরে। আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন? এটা হলো 5000 টাকা। 5000 টাকা সুপ্রদর্শক আমি দেখানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ। আর এই যে এখানে যে একটা পেয়ার দেখা যাচ্ছে এটা গেরে। গেরে, এটাও কি ব্রিডিং পেয়ার? হ্যাঁ, ব্রিডিং পেয়ার। এটার বয়স কতদিন? এটার বয়স আমার তো একসঙ্গে ফার্ম করা, এটার বয়স এরকম 2 থেকে 2.5 বছর হবে আর কি। আচ্ছা, এই পাখির জোড়াটার প্রাইস কেমন রাখবেন? এটা প্রায় 4000 টাকা, তো আর কম করা যেতে পারে একটু। আচ্ছা, সুপ্রদর্শক আমি দেখানোর চেষ্টা করবেন, সেটা সঙ্গে থাকবেন। এই জোড়াটার প্রাইস হচ্ছে 4000 টাকা। এগুলো ব্রিডিং পেয়ার রাইট? সব ব্রিডিং পেয়ার। আচ্ছা, সুপ্রদর্শক সঙ্গে থাকবেন, দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে এখানে দেখতে পাচ্ছেন রেড অফলাইন, আর একটা হচ্ছে পিস ফেস। এই পেয়ারটার দাম কত বড় ভাই? এই কোয়ালিটি সব 4000। 4000। জি, আলোচনা সাপেক্ষে তো কিছু কম হওয়ার সম্ভাবনা আছে। যদি অতিরিক্ত বেশি নেয় তাহলে হয়তো একটু ইয়ে করতে পারি। পুরো প্রাইস 4500 টাকা। এটার প্রাইস কত বললেন? 4500। সুপ্রদর্শক এই পেয়ারটার প্রাইস হচ্ছে 4500 টাকা। আমি দেখানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ, দেখতে পাচ্ছিলেন। আর এই যে এখানে যে একজোড়া আমি ককাটেল দেখতেছি বড় ভাই, 5000 টাকা প্রাইস। এটার বয়স কতদিন? এটা নিউ অ্যাডাল্ট। নিউ অ্যাডাল্ট। 1.5 বছরের মতো। আচ্ছা, মেল ফিমেল কনফার্ম আছে? কনফার্ম। আর এই যে এই পেয়ারটার দাম কীরকম বড় ভাই? ওটা পেয়ার না, ওটা একটা বেবি, ওটা একটু বয়স কম, এটা রাখছি আর কি রেস্ট এর জন্য। আচ্ছা, রেস্টের জন্য। হ্যাঁ। এই যে এটা কি মেল না ফিমেল? লুটিনোটা? রুটিনটা মেল। মেল। লুটিনোটার প্রাইস কত রাখবেন? 2500 টাকা। 2500 টাকা রাখবেন সুপ্রদর্শক। সুপ্রদর্শক এই ফার্মে অনেক লাভবার্ড আছে বিক্রি করার মতো। এই যে দেখতেই পাচ্ছিলেন। আমি দেখানোর চেষ্টা করব এদের বয়স কীরকম। ওটা ব্রিডিং পেয়ার, আর এগুলো বেবি আর কি। এটার প্রাইস 3000 টাকা, আর ওইটা হলো 4200 টাকা। মানে পার পিস নিয়ে জোড়া? জোড়া। জোড়া। সুপ্রদর্শক আমি দেখানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ, আপনারা সঙ্গে থাকবেন। আর যে এগুলার বয়স কীরকম?
এগুলো আমি রেস্টে সবখানে এখানে রাখি, পরে বক্সে সেট আপ দেবো। আচ্ছা একবার করে ডিম বাচ্চা করছে আর কি, হ্যাঁ মানে এর আগে করছে। আচ্ছা এগুলো কি বিক্রি করার ইচ্ছা আছে? হ্যাঁ, বিক্রি করবে। আচ্ছা এগুলোর একদম যেটা হোলসেল ভালো একটা প্রাইস, মানুষ নিয়ে যেন কমের মধ্যে পারে এরকম একটা প্রাইস বলবেন দয়া করে। এখানে আমার যেগুলো ব্লু ফিশার আছে, হ্যাঁ ব্লু যেটা ফিশার, হ্যাঁ এগুলো আমি বিক্রি করছি 5,500 টাকা। আচ্ছা আর ইয়েলো ফিশার আছে, হ্যাঁ এটা বেচবো আমি 6,000 টাকা। আচ্ছা আর অফলাইন বা এগুলো যেগুলো 4,000 4,500 টাকা বিক্রি করে দেবে। সুপ্রদর্শক জানতে পারলেন এখানে খুব ভালো দামের মধ্যে খুব কমের মধ্যে ভালো ভালো লাভবাট পাবেন ইনশাল্লাহ। সুপ্রদর্শক এই ফার্মে অনেক বাজরিগার আছে, আমরা দেখানোর চেষ্টা করব, আপনার সঙ্গে থাকবেন সুপ্রদর্শক। আচ্ছা এই জেপি এরকম জেপির প্রাইস কত? 3,000 টাকা। 3,000 টাকা জোড়া। আমি দেখানোর চেষ্টা করবো, সুপ্রদর্শক সঙ্গে থাকবেন। আর যে বাজরিগারগুলো বয়স কতদিন? এটা 4 মাস বয়স। 4 মাস বয়স। এগুলোর প্রাইস কেমন রাখবেন? একদম হোলসেল রেট। 350 টাকা। সুপ্রদর্শক এগুলো 350 টাকা করে পেয়ে যাবেন। আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এরকম প্রচুর পাখি আছে এই ফার্মে, আপনার সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। এইগুলোর বয়স কতদিন করে? সুপ্রদর্শক এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা। এইরকম এক পেয়ারের দাম কেমন রাখবেন বড় ভাই? 650। 650 টাকা সুপ্রদর্শক আমি দেখানোর চেষ্টা করব। আর এখানে একটা আছে রেইনবো। এই রেইনবোটা কি ছেলে না মেয়ে? ছেলে। ছেলে। এইরকম রেইনবো জোড়া কীরকম বড় ভাই? রেইনবো আর নতুন আছে, বিক্রি করি না। আচ্ছা কত করে কিনছিলেন এগুলেন? এটা কিনছিলাম তো অনেক টাকা, 3,000 টাকা জোড়া কিনছিলাম। আচ্ছা মেয়েটা হারিয়ে গেছে, ছেলেটা আছে। সুপ্রদর্শক জানতে পারলেন ইনশাল্লাহ। আর এই যে এগুলানের বয়স কতদিন করে বড় ভাই? এগুলো নিউ অ্যাডাল্ট, ডিম বাচ্চা করবে এখন। আচ্ছা এইরকম একটা পেয়ারের দাম কত রাখবেন? 550 টাকা। সুপ্রদর্শক এইরকম একটা পেয়ারের দাম রাখবে 550 টাকা। আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে এখানেও খুব সুন্দর আছে। এগুলেন কত করে বড় ভাই? এখন এগুলো হচ্ছে 550 টাকা করে। সুপ্রদর্শক আমি দেখানোর চেষ্টা করলাম, এরকম প্রচুর বাজিকার পাখি আছে এই খামারে, খুব সুন্দর সুন্দর কালারের এবং সাইজও মাশাআল্লাহ অনেক ভালো, অনেক বড়। কী ঘুঘু বড় ভাই? যে এটা অস্ট্রেলিয়ান ঘুঘু। অস্ট্রেলিয়ান ঘুঘু। এইরকম পেয়ার, এগুলানের পেয়ার কত করে? এগুলো পেয়ার 600 থেকে 650। 650 সুপ্রদর্শক আমি দেখানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ। এই যে যেগুলো আনছে এগুলার বয়স কতদিন? এগুলো সব রানি। রানি। এগুলোর জোড়া কীরকম? 800 টাকা জোড়া। সুপ্রদর্শক এগুলো 800 টাকা করে জোড়া। আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনার সঙ্গে থাকবেন। সুপ্রদর্শক এই ফার্মে ককাটেল পেয়ে যাবেন, অনেক ককাটেল আছে। দয়া করে আপনার এখানকার লোকেশনটা এবং ঠিকানাটা যদি বলতেন। আমার ঠিকানা হচ্ছে VA রোড, আদর্শপাড়া, গাইবান্ধা সদর। আপনার ফোন নাম্বারটা যদি বলতেন। আমার ফোন নাম্বার 01833978775। সুপ্রদর্শক জানতে পারলেন ইনশাল্লাহ।